আপনারা সরাসরি কামারের কাছ থেকে চুইটাল ঘুঘু পাখি কিনুন। তার বৈশিষ্ট্য হচ্ছে চুইটাল ঘুঘু পাখি তার মাথার মধ্যে একটা কুপা আছে, এই যে দেখেন এই কুপা আছে। আমি এই যে মিলন ভাই, আমার নোয়াপাড়া করলা গ্রামে একটি খামার আছে। আপনারা খামার থেকে চুইটাল পাখি কিনুন, সরাসরি আমার কাছ থেকে আসি। দেখুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা চুইটাল পাখি কিনবেন। আমার কাছে অসংখ্য চুইটাল পাখি আছে, দেখুন সব চুইটাল পাখি। এই যে চুইটাল পাখি, প্রত্যেকটা পাখি আনকমন, দেখতে অনেক সুন্দর। আমার কাছ থেকে আপনারা চুইটাল পাখি সংগ্রহ করতে পারবেন এবং কিনতে পারবেন।